নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগ গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলে মেঘ ঘুরিয়ে আসে। সন্ধে হলো সূর্যের আলোয় কাটে, এলেম যেন ঘোড়া দিঘির মাঠে, ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে যেন মানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা। আমি বলছি ভয় পেও না মা গো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাটাতে মাঠ গিয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দীঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দীপটা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁদছে থরো থরো। তুমি যেন আমি যেন বললে তোমায় ডেকে, আমি আছি ভয় কেন মা করো। হাতে লাঠি মাথায় চাকরা চুল, কানে তাদের বোঝে জবার ফুল। আমি বললাম দাঁড়া খবরদার, এক পথ যদি আসিস আগে আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। সুরে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচি উঠল হারে রে রে রে। তুমি বললে যাস নি খোকা ওরে, আমি বললাম দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, খাল তলোয়ার ছনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ তো গেলই বুঝি মরে। তখন আমি রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে কোকা ছিল সঙ্গে, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা, ঠিক যেন গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।